শুধু অকারণ পুলকে খনিকের গান গারে আজি প্রাণ খনিক দিনের আলোকে খনিকা কাব্যগ্রন্থের প্রথম কবিতা পড়তে পড়তে মনে হয় আমাদের জীবনটাও বুঝি এইরকমই খনিকের গানে খনিকের পথ চলা রবীন্দ্রনাথের কবিতায় বিশেষ করে এই খনিকার কবিতায় জীবনের অনেক গভীর কথা অনেক সহজভাবে বলা হয়ে যায় এমনকি শেষের কথাও থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাও রে চলে কালের পিছু পিছু অধিক দিন তো বইতে হয় না শুধু একটি প্রাণ অনন্তকাল একই কবি গায় না একই গান মালা বটে শুকিয়ে মরে যে জন মালা পরে সেও তো নয় অমর তবে দুঃখ কিসের তরে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাও রে চলে কালের পিছু পিছু সবই হেফায় একটা কোথাও করতে হয় রে শেষ গান থামিলে তাই তো কানে থাকে গানের রেশ কাটলে বেলা সাধের খেলা সমাপ্ত হয় বলে ভাবনাটি তার মধুর থাকে আকুল অশ্রু জলে জীবন অস্তে যায় চলি তাই রংটি থাকে লেগে প্রিয়জনের মনের কোণে শরৎ সন্ধ্যা মেঘে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাও এখে কালের পিছু পিছু ফুল তুলি তাই তাড়াতাড়ি পাছে ছড়েই পড়ে সুখ নিয়ে তাই কাড়াকাড়ি পাছে যায় সে সরে রক্ত নাচে দ্রুত ছন্দে চোখে তড়িতে ভাই চুম্বনের কেড়ে নিতে অথর খেয়ে যায় সমস্ত প্রাণ জাগে তাই বক্ষ দোলায় দোলে বাসনাতে ঠেউ উঠে যায় মত্ত আকুল রোলে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রে ছুটে কালের পিছু পিছু কোন জিনিস চিনব যে প্রথম থেকে শেষ নেব যে সব বুঝে পড়ে নাই সে সময় লেশ জগৎটা যে জীর্ণ মায়া সেটা জানার আগে সকল স্বপ্ন কুড়িয়ে নিয়ে জীবন রাত্রি ভাগে ছুটি আছে শুধু দুদিন ভালোবাসবার মতো কাজের জন্য জীবন হলে দীর্ঘ জীবন হতো থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রে ছুটে কালের পিছু পিছু আজ তোমাদের যেমন জানছি তেমনি জানতে জানতে ফুরায় যেন সকল জানা যাই জীবনের প্রান্তে এই যে নেশা লাগলো চোখে এইটুকু যেই ছোটে অমনি যেন সময়ে আমার বাকি না রয়ে মোটে জ্ঞানের চক্ষু স্বর্গে গিয়ে যায় যদি যাক খুলি মর্তে যেন না ভেঙে যায় মিথ্যে মায়াগুলি থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রে ধে কালের পিছু পিছু ছেলেটিকে পেলে কোথেকে